আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা জানো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইউনিটের ম্যাথ নিয়ে একটি কোর্স চালু হয়েছে। সেটা নিয়ে হচ্ছে অনেকেই কনফিউজ বা অনেকে হচ্ছে ডিসিশন নিতে পারছো না যে কোর্সে এনরোল করবে কি করবে না। সো তাদের সুবিধার্থেই এই কোর্সে আসলে কি কি আছে, কি কি কভার করা হয়েছে বা কি কি তুমি সুবিধা পাবে, সো এই বিষয়গুলো নিয়ে বেসিক্যালি আজকের এই ভিডিওটি। তো তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তারা চাইলে এই ভিডিওটি দেখতে পারো। কেমন? দেখো, আমরা যে কোর্সটা সেটা হচ্ছে আমাদের পঞ্চম বেচ, ঠিক আছে, ফিফথ বেচ। সো এই পঞ্চম বেচে আমরা এর আগে হচ্ছে আরো 4টি বেচ পড়িয়েছি। সো এইখানে হচ্ছে তোমাদেরকে যে টপিকগুলো করানো হবে বা এই কোর্সে বা করা হয়েছে আর কি কভার, যেহেতু হচ্ছে এইখানে তোমাদের ক্লাসগুলো হচ্ছে রেকর্ডেড ভার্সন, বাট প্র্যাকটিস যে ক্লাসগুলো লাইভে হবে সেগুলো হচ্ছে সবগুলো থেকেই হবে আর কি। তো এই টপিকগুলো হচ্ছে কভার করা হয়েছে। তারপরে হচ্ছে কি তোমরা স্ক্রিনশট নিতে চাইলে নিতে পারো আর কি। এবং বীজগণিত থেকেও কিছু ম্যাথ করানো হয়েছে যেগুলো হচ্ছে বিশেষ করে ইম্পর্টেন্ট, অর্থাৎ 15 থেকে যাতে 12 থেকে 14 তুমি পেতে পারো এরকম একটা টার্গেট নিয়ে বেসিক্যালি হচ্ছে সিলেবাসটা সাজানো হয়েছে আর কি। ঠিক আছে, সো এইগুলো করলে মোটামুটি তুমি পেয়ে যাবে আর কি। অন্তত 12-14 তুমি পাওয়াটা আসলে খুব টাফ কিছু না, যেহেতু হচ্ছে মার্ক মাত্র 15 এবং ইংলিশ ভার্সন হচ্ছে না, হচ্ছে বাংলা ভার্সনে। সো এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি এবং এটা তোমাদেরকে কাজে লাগাতে হবে। এবার আসা হচ্ছে যে এই কোর্সটা আসলে কেন করবে। তো বেসিক্যালি হচ্ছে তোমরা যারা যে সকল ইউনিভার্সিটিতে ম্যাথ আছে, জাবি ইউনিট তো আছেই, পাশাপাশি হচ্ছে যে সকল ইউনিভার্সিটির ম্যাথ আছে সেগুলো হচ্ছে তোমার কভার করবে। জাবির পাশাপাশি জাবির বি ইউনিটেও কিন্তু ম্যাথ আছে, সেটাও কিন্তু তোমার হচ্ছে কভার হয়ে যাবে যারা হচ্ছে বি ইউনিটেও পরীক্ষা দিবে। ঠিক আছে, সো এইখানে তোমাদের সবচেয়ে বেশি যেই বিষয়টাকে ফোকাস করা হবে তোমাদের জন্য শর্টকাট স্টিক্স রাখা হয়েছে। আমরা অনেক ম্যাথে অনেকেই পারি, কিন্তু হচ্ছে শর্টকাট ওয়েতে করতে পারি না। শর্টকাট ওয়েতে আমরা গুণ করতে পারি না, যোগ করতে পারি না, ভাগ করতে পারি না। সো এই সামগ্রিক বিষয়গুলো একদম শর্টকাট ওয়েতে তোমাদেরকে শেখানো হয়েছে। ঠিক আছে, সো আর হচ্ছে যেটা ভেরি ইম্পর্টেন্ট, যে লাইভ প্র্যাকটিস ক্লাসগুলো হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো চ্যাপ্টারে যে প্রশ্ন ব্যাংক প্রিভিয়াস এর প্রশ্ন ব্যাংকগুলো সলভ করা হবে। এবং এটা হচ্ছে যেহেতু লাইভে হবে, তোমার কাছে মনে হবে যে এটা মানে খুবই ইন্টারেক্টিভ হবে আর কি। আমার লাইভ ক্লাসগুলো বেসিক্যালি ইন্টারেক্টিভই হয়। সো যারা হচ্ছে লাইভ ক্লাস করেছো সেটা হচ্ছে জানো। সো সেখানে তুমি কোশ্চেন করতে পারবে এবং কোশ্চেনের অ্যান্সারও পেয়ে যাবে, যেটা হচ্ছে একদম লাইভে। এবার আসা হচ্ছে কোর্সের ফি। সো আমরা হচ্ছে যেহেতু এক থেকে এটা হচ্ছে পঞ্চম বেচ, পঞ্চম বেচের আগ পর্যন্ত এগুলার হচ্ছে ফি তোমার এই 1500 আশেপাশে বা 1500 এরকম কোর্স ফি ছিল এবং রেগুলার ফি 1500ই ছিল। সো যেহেতু হচ্ছে সময় কম, সো এটা জাস্ট একদম সবচাইতে আমার হচ্ছে এই 5টা বেচের মধ্যে সবচাইতে কম ফি ধরা হয়েছে হচ্ছে এই কোর্সে, এবং এটাই হয়তো এই বছরের জন্য লাস্ট বেচ। ঠিক আছে, সো মাত্র 450 টাকা দিয়ে তুমি কোর্সটা এনরোল করতে পারবে। তো আশা করি হচ্ছে তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইউনিটে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এটা মানে টাকাটা বৃথা যাবে না আর কি। ঠিক আছে, বাট এখানে হচ্ছে যেটা অবশ্যই 23 মের আগে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলেই তুমি এই 475 টাকা দিয়ে এনরোল করতে পারবে। আদারওয়াইজ কিন্তু তোমাকে এই ফুল টাকা পেমেন্টটাই করতে হবে। ঠিক আছে, সো এই সুযোগটা তোমাদেরকে কাজে লাগাও। সো যদি কাজে লাগাতে চাও তাহলে হচ্ছে দ্রুত কিন্তু এনরোল করে ফেলো। এবার হচ্ছে যেটা যে ফি বা রেজিস্ট্রেশন দেওয়ার পদ্ধতি। ঠিক আছে, সো তোমরা হচ্ছে এই যে নিচে যে নাম্বারটা দেওয়া আছে, এটা ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। এই নাম্বারে তোমরা যদি ফোন টাকা পাঠাও, টাকা পাঠিয়ে হচ্ছে তোমরা একটা ফরম্যাট আছে ওটা দিয়ে একটা এসএমএস করে দিলেই হচ্ছে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে আর কি। যেমন তোমার এফবি নাম, কলেজ নাম, ইউনিট নাম, ঠিক আছে, তারপর টাকা পাঠানোর প্রমাণস্বরূপ তোমার যে ট্রানজ্যাকশন আইডি সেটা এসএমএস এ তুমি যদি পাঠিয়ে দাও তাহলে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই যে একটা এসএমএস এর ফরম্যাটটা এটা এখানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কেমন? তোমাদের বা রেজিস্ট্রেশন করার 6 ঘন্টার মধ্যেই তুমি সিক্রেট কোড সহ সিক্রেট গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে এবং রেজিস্ট্রেশন করার সাথে সাথেই তুমি রেকর্ড ক্লাসগুলোর হচ্ছে অ্যাক্সেস কিন্তু পেয়ে যাবা। সো এটা কিন্তু তোমার জন্য বড় অপরচুনিটি। সো তুমি হচ্ছে সাথে সাথেই হচ্ছে যেহেতু কোর্সগুলোর লিঙ্ক পেয়ে যাবে, তুমি সাথে সাথেই ক্লাস শুরু করে দিতে পারবে আর কি। আর প্র্যাকটিস ক্লাসগুলো হচ্ছে যেহেতু লাইভে হবে সেটা তুমি পরে অ্যাটেন্ড করতে পারবে। সো কোর্স ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে যেগুলো তোমাদের জন্য কিছু শিটস আছে কোর্স ম্যাটেরিয়াল, সেগুলো হচ্ছে তোমাকে পিডিএফ দেওয়া হবে।
ঠিক আছে, টেলিগ্রামের মাধ্যমে। তো যেগুলো হচ্ছে তোমরা চাইলে প্রিন্ট করেও করতে পারো, অথবা তোমরা তোমাদের ডিজিটাল ডিভাইস দিয়েও হচ্ছে এগুলো করতে পারো। ইউজুয়ালি হচ্ছে ভর্তির শেষ সময় হচ্ছে 26শে মে। তবে হচ্ছে তুমি যদি এই আর্লি বার্ড রেজিস্ট্রেশন অফারটি গ্র্যাব করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই 23 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। ঠিক আছে, সো এর বাইরেও যদি তোমাদের কোনো কোয়েরি থাকে, তোমরা অবশ্যই কি এই যে নাম্বারে এটাতে ফোন দিয়ে জানতে পারো, কেমন? সো আশা করি সব কিছুই তোমাদের ক্লিয়ার। এর বাইরে যদি কোনো কিছু ক্লিয়ার না থাকে আমাকে অবশ্যই জানাবো, আমি তোমাদেরকে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।